দুজনে কি করতেছো? হ্যাঁ, মা আর মেয়ে না মা আর ছেলে? ও, এরা তাহলে ভাই বোন। দুজনে কি মারামারি করো নাকি খেলা করতেছো? হ্যাঁ, ফাইট করো, করো, ফাইট ফাইট। কি হলো, থামে গেলা কেন? কি হলো? কি গাছে উঠতে হবে? ওরে বাবা, ওরে বাবা, এ কি, এ কি! তো মর্মান্তিক ফাইট চলতেছে। মারামারি না, ঠিক দুজনে খেলতেছে।